হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণ ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকেরই পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এম বার্সে সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই জানেন এবং যারা নতুন তারাও জানছেন নতুন করে, পাখিকে কিন্তু দানা জাতীয় খাবার দেবার পাশাপাশি নরম খাবার বা সফট ফুড এটাও দেওয়ার প্রয়োজন হয়। যেহেতু এখন লাভবার জাতীয় পাখির ব্রিডিং সিজন চলছে এবং অনেক পাখির ঘরেই ডিম বাচ্চা রয়েছে, যেই সময় পাখির ঘরে বাচ্চা থাকবে তখন কিন্তু এই যে নরম খাবারটা তার প্রয়োজনটা অনেক বেশি বেড়ে যায়, তার গুরুত্বটা অনেক বেড়ে যায়। তার কারণ যখনই পাখিকে দানা খাবার দেওয়ার পাশাপাশি নরম খাবার দেওয়া হয় তখন কিন্তু পাখিগুলো খুব ভালোভাবে বাচ্চাগুলোকে ফিড করাতে পারে। সেই কারণে আমাদের অবশ্যই সারা বছরই পাখির কেয়ার করতে হবে, নরম খাবারটা দিতে হবে, কিন্তু ব্রিডিং সিজনে কোনো একটা দিনও কিন্তু গ্যাপ দেওয়া যাবে না এই নরম খাবারের দিতে। তো আমরা আজকে দেখে নেব আমরা আজকে আমাদের ফার্মের জন্য কিভাবে নরম খাবারটা তৈরি করছি আর কি কি দিচ্ছি। আরও একটা কথা বলে দেব, আমরা কিন্তু প্রতিদিন পাখিকে যে নরম খাবারটা দেব একই খাবার কিন্তু কন্টিনিউ করব না। বিভিন্ন ধরনের খাবার আমি এর আগেও বলেছি যেগুলো পাখিকে দেওয়া যেতে পারে, সেই জাতীয় খাবারগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পাখিকে দেবার চেষ্টা করব, তাতে করে পাখির খাবার আগ্রহ বাড়বে এবং পাখিও বাচ্চাগুলোকে খুব ভালোভাবে ফিড করাবে। তো আজকে দেখিয়ে দেব কি কি আজকে আমরা দিচ্ছি, কিভাবে তৈরি করছি নরম খাবারটা। তো চলুন দেখে নেওয়া যাক। নরম খাবারটা তৈরির জন্য এখানে সবুজ মুগ এবং গম সারা রাত কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে পরিষ্কার জল দিয়ে। অন্য আরও একটা পাত্রে ভাঙা ভুট্টা যেটা হয়, এটা কিন্তু শুকনো ভুট্টা, কাটিং ভুট্টা যেটাকে বলে, সেই কাটিং ভুট্টা সেটাও কিন্তু সারা রাত পরিষ্কার জলে ভেজানো রয়েছে। দুটো পাত্রে আলাদা আলাদাভাবে ভেজানো এই কারণেই রয়েছে যে একটা কিন্তু সেদ্ধ হবে, যেটা ভুট্টা সেদ্ধ করতে হবে, কিন্তু অন্য পাত্রে যে ভেজানো মুগ এবং যে গমটা রয়েছে সেটা কিন্তু সেদ্ধ করা হবে না, সেটা শুধুমাত্র সারা রাত ভিজিয়ে রাখলেই চলবে। পরিষ্কারভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, দেওয়ার আগে পরিষ্কারভাবে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকবার জল দিয়ে কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি, যাতে করে এর মধ্যে থাকা সম্পূর্ণ ময়লা বেরিয়ে যায়। যতটা পারছি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি জল দিয়ে ধুয়ে। সব ময়লাগুলোই কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার পাতলা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি জলটা, যাতে যেটুকু জল এর মধ্যে রয়েছে পাত্রে সেটুকু জল যাতে ঝরে যায়। পাখি কিন্তু নরম খাবার তৈরির পরে যদি খুব কাদা কাদা বা ভেজা ভেজা ভাব থাকে খাবারটা, তখন কিন্তু অনেক সময় খেতে চায় না। প্রেসার কুকার নিয়ে নিয়েছি, ভিজিয়ে রাখা যে ভুট্টাটা ছিল সেই ভুট্টাটা এবার সেদ্ধ করে নেব প্রেসার কুকারে। দেখাই যাচ্ছে যে নোংরাগুলো বেরিয়ে গেছে, যেগুলো শুকনো বা খারাপ জিনিসগুলো ছিল ভুট্টার মধ্যে সেগুলো কিন্তু বেরিয়ে গেছে জল দিয়ে ধোয়ার সাথে সাথেই। যেটুকু ভুট্টা ভেজানো ছিল সম্পূর্ণটাই কিন্তু নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার জল, পরিমাণটাও দেখাই যাচ্ছে। এবার কিন্তু আমি প্রেসারটা বসিয়ে দিয়েছি গ্যাসে এবং সেদ্ধ করে নিচ্ছি। এক্ষেত্রে আমি কিন্তু দুটো সিটি দিয়ে নিয়েছি। অন্য আরও একটা পাত্র নিয়ে নিয়েছি এবং গাজরগুলোকে গ্রেটার দিয়ে কিন্তু একেবারে মিহি করে গ্রেট করে নিয়েছি।
অনেকেই কিন্তু মোরিঙ্গা পাউডার ব্যবহার করেন পাখির নরম খাবারে মেশাবার জন্য, কিন্তু যেহেতু আমাদের গ্রামে বাড়ি, আমরা কিন্তু কাঁচা যে সজনে পাতা সেটাও অনেক সময় ব্যবহার করে থাকি। দেখতেই পাচ্ছেন এখানে একেবারে কচি পাতাগুলো রয়েছে, সেগুলো আমি কিন্তু কালেক্ট করে নিচ্ছি। পাখিকে আজকে এগুলোই দেব পরিষ্কারভাবে ধুয়ে। একেবারে ফ্রেশ পাতা, এটাও কিন্তু পাখিগুলো খুব ভালো খাবে। যতটুকু আমার প্রয়োজন ততটুকু কিন্তু নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে এটাকে ধুয়েও নিয়েছি। এবার কিন্তু পাতাগুলো নেবার পরে যে শক্ত ডালগুলো সেগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, কিন্তু পাতার সঙ্গে লেগে থাকা যে কচি কচি অংশগুলো ডালের, সেগুলো কিন্তু রেখেই দিয়েছি ওর সাথে। ভুট্টাটা সেদ্ধ হয়ে গেছে এবং পরিষ্কার করে কিন্তু ভুট্টাটাকে আমি ধুয়ে নিচ্ছি ঠান্ডা জল দিয়ে। কারণ পাখির ক্ষেত্রে অনেক সময় ভুট্টা সেদ্ধর পর যে আঠালো মতো ভাব হয়ে যায়, সেটার কারণে কিন্তু অনেক সময় পাখি, যে কোনো পাখির ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করেছি, পাখি কিন্তু এটা খুব ভালো করে খেতে চায় না। আমরা যদি সাথে সাথে সেদ্ধটা হয়ে যাওয়ার পর পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিই, তখন কিন্তু এই আঠালো ভাবটা কেটে যায় এবং পাখি এটা খুব ভালোভাবে খেয়ে নেয়। পরিষ্কারভাবে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি যাতে করে আঠালো ভাবটা আর না থাকে। দেখাই যাচ্ছে ওপরের যে একটা আস্তরণ বা লেয়ার আঠা আঠা ভাবটা ছিল সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এবার জলটাকে ঝরিয়ে নেব। একটা পাত্রে তো দেখিয়ে দিয়েছিলাম গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। আজকে নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ করা ডিম। ভুট্টাটাকেও কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরে জল দিয়ে ধুয়ে অন্য একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি, যাতে করে একেবারে শুকনো হয়ে যায় জিনিসটা। এখানে কিন্তু একটা বাটিতে কিছু পরিমাণ শুকনো চিড়ে নিয়েছি। শুকনো চিড়ে এই কারণেই নিয়েছি যাতে করে আমি যখন নরম খাবারটা তৈরি করে নেব তাতে আঠালো অংশটা না একেবারেই থাকে। যতটা শুকনো ঝরঝরে জিনিসটা হবে পাখি কিন্তু খেতে খুব পছন্দ করবে। ডিমগুলো কিন্তু বয়েলড যে ডিমগুলো রয়েছে সেগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা বড় পাত্র, তাতে কিভাবে সফটউডটা তৈরি করছি সেটা দেখিয়ে দেব। ও আরেকটা কথা তো বলাই হয়নি, আমি কিন্তু বেশ কিছুটা ভাতও নিয়েছি নরম খাবারে দেবার জন্য। অনেকে জানতে চান যে ভাতটা রেগুলার দেওয়া যাবে কি না। ভাতটা কন্টিনিউ যে 7 দিন 7 দিনই দিতে হবে এমনটা নয়, তবে মাঝে মধ্যে কিন্তু অবশ্যই দিতে পারেন, কোনো ক্ষতি করে না। প্রথমে ভাত নিয়ে নিলাম, এবার নিয়ে নিচ্ছি শুকনো চিড়েটা। এর মধ্যে নিয়ে নিচ্ছি গাজর এবং ডিম যে স্ম্যাশ করা রয়েছে, এটা গ্রেটার দিয়ে দুটোই কিন্তু গ্রেট করা ডিম এবং গাজর দুটোই নিয়ে নিলাম। ভুট্টাটাও নিয়ে নিলাম এর সাথে। এর মধ্যে নিয়ে নিলাম সজনে পাতা, যেগুলো ডাল থেকে আলাদা করা রয়েছে সেগুলো, এবং গম এবং তরকার ডাল যে ভেজানো ছিল সেটাও। অপটি ব্রিড আমি মিশিয়ে নেব এর সাথে। এটা কিন্তু ভীষণ উপকারী পাখির জন্য। এটা আমি নিয়ে নিচ্ছি নরম খাবারের মধ্যে। খুব ভালোভাবে কিন্তু এগুলোকে মিশিয়ে নিতে হবে। এগুলো সব কিছু কিন্তু উপকরণ যাতে একটার সঙ্গে একটা মিশে যায় খুব ভালোভাবে, এই দিকটা কিন্তু আমাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি এগ ফুড। ডেলি নেচারের যে এগ ফুডটা আমরা ব্যবহার করি সেই এগ ফুডটাও কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা ধরে রয়েছি সেই কারণে কিন্তু আমি পরিমাণটা আলাদাভাবে বোঝাতে পারলাম না। এবার মিশিয়ে নিচ্ছি সব কটা উপকরণ একসাথে। প্রত্যেক কটা উপকরণ যাতে ভালোভাবে মিশে যায় এই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে প্রত্যেক কটা পাখি সব উপাদানগুলো পেয়ে যায়।
আমার নরম খাবারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার চলে এসেছি পাখির ঘরে। পাখিগুলোকে কিন্তু সফট ফুডটা দেওয়া শুরু করেছি, দেখাতেই পারছি দেওয়ার সাথে সাথে কিভাবে খাওয়া শুরু করে দিয়েছে ওরা কিন্তু নরম খাবারটা ভীষণই এনজয় করে খাচ্ছে, দেখাই যাচ্ছে। আমি একটু কাছাকাছি আসাতে একটু অপ্রস্তুত হয়ে যাচ্ছে ওরা, যদিও তাহলেও কিন্তু পাখিগুলো খাবারটা খাচ্ছে। আর আমি খুব কাছে যেতে পারছি না, কারণ আমাকে খুব কাছে দেখলে ওরা কিন্তু উড়ে যাবে। এখানেও কিন্তু পাখিগুলো খাবারটা খাচ্ছিল, আমি যেহেতু কাছাকাছি রয়েছি সেই কারণে কিন্তু পাখিগুলো ওপরে উঠে গেছে। অনেক কটা ঘরেই যে পরিমাণটা কমে এসেছে, অর্থাৎ ওরা খাওয়া শুরু করে দিয়েছে, এটাও কিন্তু বোঝাই যাচ্ছে প্লেটগুলো দেখে। আমি যেহেতু খাঁচার খুব কাছাকাছি রয়েছি, আমাকে দেখে কিন্তু ওরা খাওয়া ছেড়ে উঠে যাচ্ছে। দেখাতে পারছি ওরা কিন্তু খুব ভালোভাবেই খাওয়া শুরু করে দিয়েছে। দানা খাবারের পাশাপাশি কিন্তু এই যে নরম খাবারটা, এটা পাখির ক্ষেত্রে ভীষণভাবে অপরিহার্য। তার কারণ শুধুমাত্র যে পাখির খাবারের যোগানটা দিচ্ছে এটা তাই নয়, পাখির হেলথ ঠিক রাখা, পাখির বাচ্চার ফিডটা ভালোভাবে করানো, পাখির সিনা টান যাতে আটকানো যায়, এই অনেক রকম, এই দু একটা কথা হয়তো বললাম, আরও অনেক অনেক গুণ রয়েছে এই নরম খাবারের মধ্যে, যার জন্য আমাদের প্রত্যেককে কিন্তু নরম খাবারটা নিয়মিত দিয়েই যেতে হবে। আমার কিন্তু আমাদের ফার্মে পাখির খাবারটা প্রত্যেকটা ঘরেই দেওয়া হয়ে গেছে এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যদিও দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কাছে গেলেই উড়ে যাচ্ছে, সেই কারণে প্রত্যেক কটা ঘরেই কিন্তু কম বেশি পাখি খাওয়া শুরু করে দিয়েছে। কারণ আমরা যেহেতু ওদের নিয়মিত সফট ফুডটা দেওয়ার চেষ্টা করে থাকি, ওরা কিন্তু খুব এনজয় করে এই নরম খাবারটা খেতে। দেখাতে পাচ্ছি প্রত্যেক কটা পাখি কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং এভাবেই সাথে থাকবেন AM বার্ডসে।